আমি এখন ঘি তৈরি করব। ঘির মধ্যে আমি লেবু পাতাগুলো ধুয়ে মুছিয়ে একটু শুকিয়ে নিচ্ছি, নিয়ে কড়ার মধ্যে দেব। কড়াতে আগে শুকিয়ে ভাজা হয়ে যাবে তেল লেবু পাতাগুলো। তারপর আমি দুধের যে সরগুলো তুলে রেখেছি সেইটা দেব। এই লেবু পাতাগুলো দেব কড়াটা একটু গরম হয়ে গেলে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি লেবু পাতাগুলো দিয়ে দিচ্ছি। কারণ একটু জল থাকতে পারে, তো ধুয়ে দিয়েছি, তো সেই জন্য একটু শুকিয়ে গেলে, ভাজা নয়, জলটা শুকিয়ে গেলেই আমি দুধে তুলে সরগুলো দিয়ে দেব। এই এক কৌটো ভর্তি হয়ে গেছে দুধের সর, কৌটোটা ভর্তি হয়ে গেছে। তারপরে আবারও বাটিতে একটু রেখেছি, এগুলো সব আমি ঘি বানাবো। যে সর পড়ে সেই সরটা আমরা খাই না, তুলে রেখে দিই, সেইটা দিয়ে আমি ঘি বানাবো। তুলে রাখি এরকম নয়, মানে মাঝে মাঝে আমরা সরটা খেয়েও নিই দুধের সঙ্গে, কিন্তু এইটা জমে গেছে সরটা একদম মোটা হয়ে। এই কৌটোটা ঢেলে দিচ্ছি, এসি ভর্তি কৌটোটা। এবার এটা আমি একটু শক্ত হয়ে বসে আছে, ঘেঁটে দিয়েছি। এবার ফুটতে থাকবে। এমনি করে ঘি আমার, এই সর তুলে ঘি কিন্তু আমার অনেকখানি হয়ে গেছে। এই ঘিটা আজকে হয়ে গেলে আমি একটু সময় লাগে ঘি তৈরি করতে, কিন্তু একটু গরম হয়ে গেলেই, ফুটতে শুরু করলেই হয়ে যাবে। এইভাবে ঘিটা জাল দিয়ে নিতে হবে, মাঝে মাঝে নেড়ে রাখতে হবে। ঘির মধ্যে যে লেবু পাতাগুলো দিয়েছি, পাতি লেবুর পাতাগুলো, এগুলো ঘি কিন্তু খুব সেন্ট লাগে, খেতে একটা স্বাদ লাগে। আপনারাও করে দেখবেন, খুব সুন্দর লাগে। আর একটু পরে তেল ছেড়ে দেবে, তেল তেল মতো, মানে ওটা ঘি। তো এখন এই যে আগের থেকে একটু পরিমাণে জল ভাবটা কমে গেছে। কীভাবে ঘিগুলো বেরোচ্ছে দেখুন, তেল নয় ঘি। লেবু দিয়ে ঘিটা বানানোর জন্য সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, সুন্দর একটা সুবাস বেরোচ্ছে। ছাঁকনিটা
ঘিটা আমি একটু গরম করে নিচ্ছি, যদি জল টল থাকে সেই জন্য, কারণ ঘি ঢালবো তো। আমার ঘি বানিয়েছি দেখুন, এছাড়াও আরও ঘি আছে, এটা বানিয়েছি, এটা পুরোটা বানিয়েছি কমপ্লানের জারে রেখেছি। ঘি হয়েছে মনে হচ্ছে ভর্তি হয়ে যাবে, এটা আগের ঘি জমানো ঘি। এমনি করে আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। জলের মতো গলে গেল যেন মনে হচ্ছে ঘিটা ছাঁকনি থেকে, এতটাই পরিমাণে ঘিটা পাতলা হয়েছে। ঘি একটু ঢাললাম, এটার মধ্যে থেকে আরও একটু বেরোবে, এইভাবে করে করে একসময় একদম লাল হয়ে যাবে এইগুলো সরগুলো, এটা ফেলে দেবো তখন। এই যে আমি এটা ফেলে দিই, এটা কি কোনো কাজে লাগাতে পারি বা কি? আপনাদের যদি জানা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেছেন ঢেলে দেওয়ার পরে আবার কতটা বেরিয়ে গেছে। এরপর আমি রান্নাঘরেতে প্রচণ্ড গরম, সেই জন্য আমি একটু ফ্যানের তলায় এসে এটা রেখে আপনাদেরকে দেখা। এই জলের মতো যে ঘিটা, এটা আজকে তৈরি হয়েছে, তার আগের থেকে নিচেরটা এই মোটাটা যে বসে আছে এটা আগের থেকে তৈরি হয়ে গেছে। তো একই সঙ্গে হয়ে গেলে ওতে বসে না, গরম পড়ে গেছে, তো ঘিটা জলের মতোই থাকে। তো এই ছাড়া আরও আমার ঘি রয়েছে, এইগুলো আমাদের খাওয়া হয় এগুলো। তো খেয়ে খেয়ে এইটুকু ভর্তি ছিল, এইটুকু হয়ে গেছে। এটা আমার রান্নাঘরে থাকে, রান্নাঘরে তরকারির মধ্যে এগুলো দিই। তো এই ছিল আজকে আমার ঘি তৈরি, এবং এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।